আসসালামু আলাইকুম। আজকে আমি A30s এর ডিসপ্লে পেজ চেঞ্জ করে দেখাবো। আর আমি অলরেডি পেজটা উঠে ফেলছি। আমি উঠানোর আগে দেখানো উচিত ছিল, যদিও ভালো একটা হট গান দিয়ে এটা ওঠানোর চেষ্টা করবেন, না হলে মাদারবোর্ডটা খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর টেম্পারেচার আপনি দিবেন হচ্ছে 300, 350, এয়ার রাখবেন আপনি 3, 3.5 বা 30 বা 35। এয়ারে আপনি কানেক্টরটা উঠাবেন, কোনো রকম প্রবলেম হবে না। এখন আপনার কাছে মনে হতে পারে যে আসলে এই কানেক্টরটা আমি কোথায় পাবো। এটাও খুব ইজি ওয়ে। আমি কালকে রেবনটা আমি অর্ডার করছি, আর রেবনটা হইতেছে A30s A50। এটার ডিসপ্লে বেজের যে রেবনটা, এই রেবনটা আসলে A70, যেটা A70, A70 এর যে কানেক্টর, ফ্লেক্স রেবন যে কানেক্টর, ইউএসবি এলসিডি কানেক্টর, সেই কানেক্টরের সাথে আপনি পেয়ে যাবেন। দেখলে বুঝতে পারতেছেন যে এই সেই রেবন, অনাকাঙ্ক্ষিত রেবন। এই রেবনটা দিয়ে আপনার ডিসপ্লে বেজের কাজ করে। আর আমাদের যে বেজটা, এই বেজটা যদি আপনাদের আমি এটা একটু প্রবেশ করায় দেখি, তাহলে বুঝতে পারবেন আর একটু কনফার্ম হবেন। হেল্প করো। এর মধ্যে আমি এই রেবনটা আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি যে আসলে এটার মডেল যে এটা, সেটা লাগানোর জন্য এই সুন্দরভাবে লেগে গেছে। সুন্দরভাবে এটা লেগে ফিট হয়েছে। আর এটাই আমরা আজকে বোর্ডের সাথে আমরা লাগাবো, ঠিক আছে। আর এর মধ্যে কানেক্টরটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আশা করি। এই সেই বোর্ড রেবন। আর এটা রেবন আপনি কোথায় পাবেন? A70 এর ইউএসবি ফ্লাক্স রেবনটাই এটা, হ্যাঁ। আর এর মধ্যে আমরা মাইক্রোস্কোপে চলে যাব এটা কাজ করার উদ্দেশ্যে। যদিও আমাদের মাইক্রোস্কোপে ক্যামেরা নাই, ভালোভাবে দেখাতে পারবো না, এইভাবে দেখানোর চেষ্টা করবো। প্যাকেটটা এত সুন্দর করে লাগাই না, আমরা ডিসপ্লে বেজের কানেক্টরটা ভালোভাবে ওয়াশ করবো। ফকিনের মতো আলো নাই, সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আমরা যেটা করব, আমরা যখন বেসটা সম্পূর্ণভাবে উঠানোর পরে আমরা সোল্ডারিং আয়রন দিয়ে আমরা সুন্দরভাবে এটা ক্লিন করব। তার আগে যেটা করব, আমরা একটা কয়েল নেব। কয়েলটা নেওয়ার একটা উদ্দেশ্য, কয়েলটা নিয়ে আমরা হট এয়ার গান দিয়ে কয়েলটা এভাবে ধরে, কয়েলটা আমরা এভাবে ধরে দুই পিনের মাঝামাঝি ধরে আমরা এভাবে রোল করব, যাতে আমাদের পিনগুলা সম পরিমাণে সমান হয়ে যায়। হ্যাঁ, এটার একটা শর্টকাট একটা উপায়। এটা আমরা রাখলাম সাইডে। আমাদের বেসটা ক্লিন করতে হবে। হ্যাঁ দাদা, বিভিন্ন দামের আছে। ভালোভাবে ক্লিন করার পর আপনার 100 টাকা আছে, 80 টাকা আছে, আবার গ্যারান্টিওয়ালা 220 টাকা আছে। না ভাই, 80 টাকা নিচে নাই। না দাদা, এটা টাইপ সি কেবল তো, এইগুলার দাম বেশি আর এগুলোর এম্পিয়ার বেশি।
আমরা এই রেবনের যে কানেক্টরটা আছে, আরে বেটা এটা উঠো, এটার কানেক্টরটা আছে, কানেক্টরটা আমরা বিজি পেস্ট দিয়ে নেব। বিজি পেস্ট দেওয়ার পরে আমাদের হট এয়ার গানের টেম্পারেচার রাখবো 250। সুন্দরভাবে আমরা আমরা এখান থেকে সরিয়ে নিলাম। দেন আমরা এখানে রাখলাম। আমাদের এখন বাকি হচ্ছে আমরা এটা এখানে বসাবো। এটা বসানোর আগে আমাদের এটা কানেক্টরটা ভালোভাবে দেখে নিতে হবে, আমাদের সোল্ডারিং গুলা ঠিক আছে কিনা। সবই দেখতে পাচ্ছি ঠিক আছে। আর এই মুহূর্তে আমি এটা যেটা করব, আমি হালকা করে একটু ভিজিয়ে পেস্ট দেবো যাতে আমাদের কানেক্টরটা লেগে থাকে, এমন একটা ব্যাপার। হালকা করে ভিজিয়ে পেস্ট ভরিয়ে নিলাম। তারপর আমরা এখানে কানেক্টরটা আমরা পুনর্স্থাপন করব। আমরা কানেক্টরটা সুন্দরভাবে মেজারমেন্ট দেখে আমরা হট এয়ার গানের মাধ্যমে আমরা এই কানেক্টরটা বসিয়ে নেব। আমরা সুন্দরভাবে তার মেজারমেন্টটা আমরা দেখে নেব। মেজারমেন্ট দেখার পরে আমরা এয়ারটা মোটামুটি বাড়িয়ে দেব, 3.5 করে দেব। আর টেম্পারেচার 250 আমরা দিয়ে লাগানোর চেষ্টা করব। একবার দেখতে হবে কি হয়। আমার ইতিমধ্যে এটা লাগানোর চেষ্টা করতেছি। মাদারবোর্ডটা আবার ওইভাবে ঘুরিয়ে হিট দিব, কারণ আমাদের ওই সাইডটা যে সাইডটা আমরা লাগানো বাকি ছিল ওই সাইডটা মোটামুটি আমাদের লেগেছে। তার জন্য আমরা আবার এই সাইড থেকে ভালোভাবে লাগানোর চেষ্টা করব। আবার বলছি, এখানে হিট হচ্ছে আপনাদের মুখ্য একটা বিষয়, যে আপনার টেম্পারেচার যদি অনেক হাই হয়ে যায় সেক্ষেত্রে আপনার কানেক্টরটা ঝলসে যেতে পারে বা পুড়ে যেতে পারে। আর হিট এতটাই কম হলে সেক্ষেত্রে কানেক্টরটা আপনার ঝালাই লাগবে না। আপনি এখানে খুব লক্ষ্য করে আপনি জিনিসগুলা খেয়াল করতে হবে যে আপনাদের কানেক্টরটা কীভাবে কোন টেম্পারেচারে দিলে গলছে বা পুড়ে যাচ্ছে, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আর হট এয়ার গান এক জায়গাতে অবশ্যই ধরে রাখা যাবে না,
কারণ সমানভাবে চারপাশে যত হিট পায় এইভাবে এইদিকে লক্ষ্য রাখতে হবে। আমার একটা সাইড হয়তো বা একটু বাঁকা হয়ে গেছে, তার জন্য আমি টুইজারের সাহায্যে আমি হালকা করে ধাক্কা দিয়ে দেবো। তার আগে আমি আর একটু পেস্ট ব্যবহার করি। পেস্টের পরিমাণ একটু কমে গেছে। আর এখানে আরেকটা বিষয় বলে নাকি, বেশি পেস্ট দেওয়া যাবে না। বেশি পেস্ট দিলে ওইটা ভাসমান অবস্থায় ভাসবে, তো হালকা করে পেস্ট দেবেন। বেশি করে পেস্ট দিলে আপনি দৌড়াদৌড়ি করবে। দেখানোর চেষ্টা করবো যে আমাদের কানেক্টরটা কিভাবে লেগেছে। ভিডিও চলতেছে। আমরা ইতিমধ্যে এটা ভালোভাবে বসিয়েছি। আমি লাইনগুলো প্রত্যেকটা মাইক্রোস্কোপে চেক করছি, যে আশা করি আমাদের এই লাইনগুলোতে কোনোভাবে কোনো প্রবলেম আছে। আমি এই মুহূর্তে দেখাতে যাচ্ছি যে আমি যে বেসটা চেঞ্জ করলাম, বেসটা কি হাল, বাট আমার হাতে রীতিমতো যতটুকু ভালো লাগানো যায় আমি এটা লাগিয়ে দেখলাম। দেন আমরা এটা মাদারবোর্ডটা আমরা সেট করে দেখাবো। খুবই ধীরে বসে ফেলাইল। আমরা এখন সেটটি পাওয়ার অন করবো। কোনো কারণে আমাদের সাকসেসফুল একটা ভিডিও দেখানোর চেষ্টা করলাম কিভাবে কানেক্টর চেঞ্জ করলে ডিসপ্লে লাইট জনিত সমস্যা বা ডিসপ্লে কানেক্টর বেজ ভেঙে গেছে। আর এই মুহূর্তে আমাদের ফোনটা চালু হয়ে গেছে। আশা করি নতুনদের জন্য খুবই কাজে লাগবে, হেল্পফুল ভিডিও। এটা চালু হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতেই পাচ্ছি আমাদের ফোনটা চালু হয়ে গেছে। মেবি লকটা আপনার তো কারা গিয়েছি ব্যাপার। চলে